হ্যালো বন্ধুরা, আপনি কি ডাব্লিউডি হার্ড ডিস্ক কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমার সামনে ২ টা ডাব্লিউডি 1 টিবি হার্ড ডিস্ক দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে একটা অরিজিনাল কোম্পানি হার্ড ডিস্ক, একটা হচ্ছে সার্ভিসিং করা হার্ড ডিস্ক। তো আপনারা কিভাবে বুঝবেন কোনো দোকানে গিয়ে কোনটা সার্ভিসিং করা হার্ড ডিস্ক এবং কোনটা অরিজিনাল হার্ড ডিস্ক? তাহলে এই ভিডিওটি দেখে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো আমি হার্ড ডিস্কগুলা পিছনের দিকে নিয়ে নেই। এই যে দেখেন, একটা হার্ড ডিস্ক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের যে কানেকশন যে লাইনটা আছে এইটাতে দেখেন একবারে সুন্দর করে রিফিল করা আছে, আর একটা হচ্ছে রিফিল করা নাই। এটা হচ্ছে কোম্পানি ইনটেক্স হার্ড ডিস্ক এবং এটা হচ্ছে রিপেয়ার করা হার্ড ডিস্ক। আপনারা সবসময় এই হার্ড ডিস্কটা কিনবেন। এই হার্ড ডিস্কটা পারফরমেন্স ভালো এবং এই হার্ড ডিস্কটা অনেক স্পিড। আর এই হার্ড ডিস্কটা পারফরমেন্স খুবই খারাপ, স্লো, এবং উইন্ডোজ দিতে প্রবলেম হয়। বিভিন্ন রকম বিপ সাউন্ড করে, ক্যারকের ক্যারকের শব্দ করে এবং আওয়াজ করে। তারপরে হচ্ছে কোনো ফোল্ডারে ক্লিক করবেন সময় লাগবে, কোনো ফাইল ডিলিট করবেন সময় লাগবে, ফরম্যাটিং প্রবলেম হবে। তো বিভিন্ন ধরনের প্রবলেম হবে। তো আপনার হার্ড ডিস্ক কেনার আগে এই বিষয়গুলো সুন্দর করে দেখে নেবেন।